السلام عليكم ورحمة الله وبركاته أيها الطلاب والطالبات، كيف أحوالكم؟ لعلكم أنتم بخير وفي حالة جيدة في عصرنا هذا. وأنا أتمنى أنتم تدرسون وأنتم تطالعون وأنتم تتحدثون مع أصدقائكم وزملائكم، أليس كذلك؟ وأنتم تصرفون الأوقات الفارغة في القراءة والدراسة ليلا ونهارا. واليوم أنا حاضر مع درس جديد। দেখেন আজকে আরেকটা লেসন আপনাদের জন্য খুবই ভালো লাগবে। সেটা হচ্ছে কি যে আমরা যখন রাস্তায় বের হয় তখন আমরা দেখতে পাই যে লেখা থাকে প্রবেশ নিষেধ, এখানে থুতু ফেলবেন না, লেখা থাকে নো এন্ট্রি, নো পার্কিং, নো স্মোকিং, এই যে এইগুলো। তো আমরা অনেক জায়গায় নো স্ট্যান্ডিং, নো টকিং, নো ড্রিঙ্কিং, নো এক্সিট, নো সিটিং, নো ইটিং, নো ড্রিঙ্কিং, নো পার্কিং, এই যে এইগুলো আমরা দেখতে পাই যে ইংলিশে লেখা থাকে। রাস্তাঘাটে শহরে বেশি দেখতে পাবেন এইগুলো লেখা থাকে। তো যারা আরবের মানুষ তারা কিভাবে এইগুলো বাইরে লিখে রাখেন সেটা আমরা আজকে দেখব। তো দেখেন খুবই ভালো লাগবে, আপনি লেখেন এবং মুখস্থ করেন এবং বন্ধুদের কাছে এটা সেন্ড করেন। দেখেন প্রথমে দেখেন 1 নম্বর, প্লিজ ওয়েট। 1 নম্বর আমি লিখছি ইনতাজির মিন ফজলিক অথবা ইউরজা আল ইন্তিজার, প্লিজ ওয়েট, অপেক্ষা করেন একটু। তারপরে দেখেন নো এন্ট্রি, মামনুউদ দুখুল। 1 নম্বরটা। 2 নম্বর দেখেন মামনুউদ দুখুল, নো এন্ট্রি। তারপর দেখেন 3 নম্বর নো পার্কিং, নো পার্কিং, মামনুউল ওয়াকুফ। তারপর দেখেন 4 নম্বর নো স্মোকিং, মামনুউত তাদখিন, ধূমপান নিষেধ, মামনুউত তাদখিন। নো ওভারটেকিং, মামনুউত তাজাউজ, মামনুউত তাজাউজ। তারপর দেখেন নো টাচিং, এখন সবাইকে করোনা ভাইরাস টাচ করতে মানা করছেন, তো এই যে দেখেন মামনুউল বাস, মামনুউল মাস, মামনুউল মাস, নো টাচিং, মামনুউল মাস। তারপর দেখেন কোথায় আপনি আছেন তো ওখানে যাচ্ছেন তো দেখছেন যে নো সিটিং, মানে বসা নিষেধ, নো সিটিং, মামনুউল জুলুস। আরবরা কি ব্যবহার করেন? মামনুউল জুলুস, নো সিটিং। তারপর দেখেন নো স্ট্যান্ডিং, মামনুউল কিয়াম, মামনুউল কিয়াম। 9 নম্বর দেখেন নো ইটিং, খাওয়া নিষেধ, ডক্টর বলছেন আপনাকে খাওয়া নিষেধ, মামনুউল আকল, মামনুউল আকল। তারপর দেখেন নো ড্রিঙ্কিং, মামনুউল খামর, মামনুউল খামর, মদ পান নিষেধ, নো ড্রিঙ্কিং, মামনুউল খামর। তারপর দেখেন নো টকিং, কথা বলা নিষেধ, মামনুউল কালাম, মামনুউল কালাম। তারপরে দেখেন একেবারে 12 নম্বরটা নো এক্সিট, নো এক্সিট মানে হচ্ছে মামনুউল খুরুজ, মামনুউল খুরুজ। তারপরে দেখেন নো স্পিটিং মানে মামনুউল বাস্ক, মামনুউল বাস্ক। তারপরে দেখেন নো স্লিপিং, মামনুউন নাওম। তারপরে দেখেন নো ওয়াচিং, মামনুউন নজর, মামনুউন নজর। মুখস্থ করেন, খাতায় লেখেন, বারবার প্র্যাকটিস করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।